আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ২ টন এসির কম্প্রেসার চেঞ্জ করতে হয়। সো ভিউয়ার্স, আমাদের এই এসিটির কম্প্রেসারটি নষ্ট হয়ে গিয়েছে। দেখুন ভিউয়ার্স, আমাদের এটা হচ্ছে এলজির ২ টন এসি। এই ২ টন এসির আমরা এখন কম্প্রেসার রিপ্লেস করব। সো ভিউয়ার্স, আমাদের একটি নষ্ট এসির কম্প্রেসার থেকে আমরা আরেকটি এসির ভালো এসি কম্প্রেসার এখন রিপ্লেস করব। সো ভিউয়ার্স, আমরা এখন খুবই ইজি প্রসেসেই আপনাদের নষ্ট হয়ে যাওয়া এসির কম্প্রেসারগুলো এইভাবেই রিপ্লেস করতে পারবেন বা নতুন লাগাতে পারবেন এবং কত টাকা খরচ হয় আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সো আমাদের সাথেই থাকুন। সো ভিউয়ার্স, আমাদের যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখন আমরা একটি এলজি ২ টন এসির আমরা কম্প্রেসার চেঞ্জ করব। এখন আমরা আমাদের কম্প্রেসার চেঞ্জ করার আগেই আমাদের যে কাভারগুলো আছে, কাভার এবং ওয়্যারিংগুলো আমরা এগুলো ডিসকানেক্ট করে নিব। এখন আমরা আমাদের যে ক্যাপাসিটর এবং কাভার আমরা এটাকে স্ক্রুগুলো খুলে আমরা এটাকে ডিসকানেক্ট করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমাদের একটি স্ক্রু জং পড়ে দেখুন খোলা যাচ্ছে না, এটাকে স্ক্রু দিয়ে কেটে ফেললাম। এখন আমরা কাভারটি খুলে ফেললাম। দেখুন ভিউয়ার্স, আমাদের কাভারটি কাটার পরেই এখন আমরা আমাদের কাভারটি ভালোভাবেই দেখুন এক সাইড থেকে আরেক সাইড আমরা এটাকে খুলে নিচ্ছি। দেখুন দুই পাশে আমাদের স্ক্রু লাগানো আছে। আমরা দুই পাশের কাভারটি অবশ্যই পুরো কাভারটি খুলতে হবে। খোলার পরেই আপনাদের যে এসিটি আছে, এসির আউটডোরে কম্প্রেসার দেখুন খুবই ইজি প্রসেসেই এটাকে খুলে ফেলবে। সো আপনারা যদি আপনাদের নষ্ট হয়ে যায় কম্প্রেসার যদি রিপ্লেস করতে চান তাহলে খুবই সাবধানতার সাথেই আপনাদের কম্প্রেসারগুলো ঠিক করবেন। দেখুন ভিউয়ার্স, আমাদের এই কম্প্রেসার চেঞ্জ করতে খুবই ইজি সময়ের মধ্যেই আমরা খুবই অল্প সময়ের মধ্যে আমরা এটাকে খুলে ফেলবো। এখন আমরা দেখুন আমরা গ্যাস দিয়ে আমাদের পাইপটি খুলে নিব। গ্যাস দিয়ে মেইন পাইপটি আমরা খুলে নিচ্ছি। এটাকে হিট দিতে হবে। হিট দেওয়ার পরেই যে আমাদের এসির আউটডোরে কম্প্রেসারটি আছে, আমাদের এই কম্প্রেসারটি নষ্ট হয়ে গিয়েছে। এখন আমরা এই কম্প্রেসারটি খুলে আমরা এই এসির এখানেই আমরা আরেকটি কম্প্রেসার লাগিয়ে দিব। সো ভিউয়ার্স, আপনারা আপনাদের যে টেকনিশিয়ান কাজ করবে তাকে অবশ্যই সাবধানতার সাথেই কাজ করতে বলবেন এবং তারা কাজ করার সময় যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, তাহলে এমন সেফ জায়গায় আপনাদের এই কাজগুলো করাবেন। সো তারপরে হচ্ছে আপনি যখন কাজ করবেন তখন আপনাদের এসিগুলো কম্প্রেসার চেঞ্জ করার আগে ভালো করে কম্প্রেসারটি চেক করে নেবেন বা একজন টেকনিশিয়ান বলবে আপনার কম্প্রেসারটি খারাপ হয়ে গিয়েছে, তখনই আপনি আরেকজন টেকনিশিয়ান এনে ভালো করে কম্প্রেসারগুলো চেক করে নেবেন। দেখুন ভিউয়ার্স, এই কম্প্রেসারটি কিন্তু ভালোই ছিল, তখন কম্প্রেসার টেকনিশিয়ানরা বলছে এই কম্প্রেসারটি নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু এই কম্প্রেসারটির হচ্ছে কানেকশন ছুটে গিয়েছিল। কানেকশন ছুটে যাওয়ার পরে সে বলতেছিল এই কম্প্রেসারটি বাদ। তারপর পরবর্তীতে আমরা কম্প্রেসারটি চেক করার পরে দেখি আমাদের কম্প্রেসারটি ভালো ছিল। সো আপনারা আপনাদের এসিতে কম্প্রেসার চেঞ্জ করার আগে অবশ্যই ভালোভাবে চেক করে দেখবেন। আপনাদের টেকনিশিয়ান একজন ছাড়া ২-৩ জন টেকনিশিয়ান দেখাবেন। দেখানোর পরেই তারপরে আপনারা নতুন কম্প্রেসার লাগাবেন। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে কম্প্রেসারটি আছে, কম্প্রেসার বডির সাথে স্ক্রুগুলো আছে, আমরা স্ক্রুগুলো খুলে দিতে হবে এবং আমাদের এখানে ঝালাই যে ওয়্যারিং এর ঝালাইটি আছে, এই ঝালাইটি কিন্তু আরেকটি পাইপ আছে, এই পাইপটিও খুলতে হবে। সো আমরা মেইন পাইপটিও খুলে নিচ্ছি। কম্প্রেসারটির এটা হচ্ছে মেইন আউটপুট পাইপ, আমরা আউটপুট পাইপটিও খুলে নিচ্ছি। সো আপনারা যদি কম্প্রেসারগুলো চেঞ্জ করতে চান তাহলে আপনাদের ২ টন এসি কম্প্রেসার নেবে ১১,৫০০ টাকা। সো আপনারা ১১,৫০০ টাকা দিয়ে আপনাদের এসির কম্প্রেসারটি চেঞ্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা এখন কম্প্রেসারটি খুলে ফেললাম।
সো কম্প্রেসারটি খুলে আমরা এখানে নতুন আরেকটি কম্প্রেসার লাগিয়ে দিব। সো ভিউয়ার্স, আমরা এখানে আরেকটি কম্প্রেসার নিয়ে আসলাম। দেখুন ভিউয়ার্স, আমাদের এই কম্প্রেসারটি আমরা আরেকটি এসি থেকে খুলে লাগিয়ে নিয়েছি। সো আমরা এখন এই কম্প্রেসারটি এখন এখানে গ্যাস ওয়ারিং ঝালাই করে আমরা এখানে লাগিয়ে দিব। সো একটু সাবধানতার সাথেই আমরা এখানে কাজ করব, যেন আমাদের গ্যাস কম্প্রেসারটি কোনো ধরনের ড্যামেজ না হয়ে যায়। সো আমাদের কম্প্রেসারটি এখন আমরা গ্যাস ঝালাইগুলো করে নিব। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের যে কম্প্রেসারের গ্যাস ওয়্যারিংটি আছে, আমরা এখন মেইন পাইপটি আমরা এখন ঝালাই করে নিচ্ছি। এটা হচ্ছে আমরা গ্যাস ওয়্যারিং করে নিচ্ছি। দেখুন আমাদের এখানে যখন আমাদের পাইপটি হিট হয়, হিট হলে আমাদের এখানে দেখুন আমরা ইজি প্রসেসে এটা কিন্তু একটু চাপ দিলেই আপনার গ্যাসের পাইপটি আছে, কম্প্রেসারের পাইপটি নিচের দিকে নেমে যাবে, আস্তে আস্তে করে নিচের দিকে নেমে যায়। সো দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু এই পাইপটি ঝালাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটি পাইপ নিব, আরেকটি পাইপও আমরা এখানে এটা ঝালাই করে নিব। দেখুন আমরা গ্যাসটি ঝালাই করার জন্য আমরা হিট দিচ্ছি। হিট দিলে পাইপটি হিট দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের যে পাইপটি আছে, পাইপটি কিন্তু একটু প্রেসার দিলেই, আমাদের উপর থেকে যদি প্রেসার দেয় তাহলে ভিতরে এমনিতে নর্মালি ঢুকে যায়। সো আমরা এখানে নিচ থেকে সোজা করে ধরে রাখতে হবে, কেউ প্লাস দিয়ে ধরে রাখতে হবে। আপনাদের টেকনিশিয়ান যখনই কাজ করবে তখন আপনারা আপনাদের টেকনিশিয়ানের সাথে দাঁড়িয়ে থেকে কাজগুলো করিয়ে নেবেন। সো নয়তো বা আপনাদের কাজটি কিছু না কিছু মিস্টেক থাকবে, মিস্টেক থাকলে আপনাদের কিন্তু কম্প্রেসার অথবা আপনাদের যদি গ্যাস রিচার্জ করেন তাহলে গ্যাস কিন্তু বের হয়ে যাবে। সো পরবর্তীতে আবার প্রবলেম হবে। সো যদি আপনাদের কিছু প্রবলেম থাকে বা উল্টাপাল্টা লাগাচ্ছে, তখনই আপনি তাদেরকে বলে দিবেন। সো আমাদের গ্যাসের লাইনটি কমপ্লিট, আমাদের গ্যাস কানেকশনটি কমপ্লিট। এখন আমরা আমাদের যে বডিটি আছে, বডিটি লাগিয়ে নিব। আমরা বডির স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি। সো আপনাদের যে এসি নষ্ট হয়ে যাওয়া বা পুরনো এসির কম্প্রেসারটি খুব সহজেই আপনারা রিপ্লেস করতে পারবেন। আপনাদের রিপ্লেস করতে টোটালি আপনার 11,000 টাকা নিবে। আপনাদের নতুন 11 থেকে 12,000 টাকা নিবে নতুন 2 টন এসির কম্প্রেসার। আর হচ্ছে আপনার লাগানো সার্ভিস চার্জ নেবে 2,000 থেকে 3,000 টাকা। সো আপনার 15,000 টাকার মধ্যেই আপনাদের পুরনো এসি একদম নতুনের মতো ঠান্ডা এবং কুল হয়ে যাবে আপনাদের রুম। সো আপনারা যদি নষ্ট হয়েছি আপনারা খুব সহজেই আপনারা কিন্তু ঠিক করে ফেলতে পারেন। সো আমরা এখন আমাদের যে ক্যাপাসিটার কানেকশানগুলো বা ক্যাপাসিটারের উপর ফ্রেমটি, আমরা এটাকে ক্যাপাসিটারগুলো লাগিয়ে নিচ্ছি এবং আমাদের পাশে যে বডিটি আছে আমরা বডিটিও এখন লাগিয়ে নিচ্ছি। সো আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সো ভিউয়ার্স, আমাদের ক্যাপাসিটর লাইন এবং আমাদের বডির লাইন, আমরা বডির স্ক্রুগুলো ভালোভাবেই লাগিয়ে দিব। কিন্তু খেয়াল রাখবেন আপনাদের যেন স্ক্রুগুলো সবগুলোই লাগাতে হয়, লাগিয়ে দেয়। অনেক টেকনিশিয়ান আছে 2-3টা স্ক্রু লাগিয়ে চলে যায়, পরবর্তীতে এটাকে যখন সার্ভিসিং করতে অন্য কেউ আসে তখনই হচ্ছে সার্ভিসিং করার সময় দেখা যাচ্ছে স্ক্রুগুলো ঠিকমতো স্ক্রুগুলো লাগিয়ে দেয়নি। সো আপনারা এটা একটু খেয়াল রেখে সবগুলো স্ক্রু লাগিয়ে নেবেন। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে স্ক্রুগুলো আছে এবং কানেকশনগুলো আমরা স্ক্রুগুলো লাগিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের যে কম্প্রেসারের পাওয়ার কানেকশন, আমরা কম্প্রেসারের পাওয়ার কানেকশন কিন্তু দেখে রাখবেন ভালো করে, যেন উল্টাপাল্টা না লাগায়। সে তাকে ভালোভাবে বলবেন যেন ভাই আপনি কাজটি যেন ক্লিয়ারলি কাজটি করেন। সো আমরা এখন দেখুন আমাদের কম্প্রেসারের লাইনটি আমরা ভালো করে চেক করে এখানে কানেকশন করে দিচ্ছি। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো ভিউয়ার্স, এখন আমরা
আমাদের যে কম্প্রেসার লাইনগুলো আছে, কম্প্রেসার লাইনটি আমরা একটি তারের মাধ্যমে এটাকে কানেকশন করে নিচ্ছি। এটা হচ্ছে ফ্যানের পাওয়ার এবং কম্প্রেসারের পাওয়ার। সো আমরা এখন এখানে দুইটি লাইন একসাথে কানেক্ট করে দিচ্ছি। সো এখন আমরা আমাদের যে কস্ট্রিপ দিয়ে আমাদের কেবলটি কানেকশন কস্ট্রিপ দিয়ে দিলাম। এখন আমরা আবার আরেকটিতে কস্ট্রিপ দিয়ে দিলাম। এখন আমরা আমাদের যে কাজটি করব, আমাদের এখানে আরেকটি কানেকশন করব, আরেকটি দেখুন পাওয়ার কানেকশন ক্যাপাসিটর থেকে আমরা এই কানেকশনটি লাগিয়ে দিচ্ছি, ক্যাপাসিটর কানেকশনগুলো। সো আমরা আরেকটি কানেকশন হচ্ছে মেইন পাওয়ারে দিব। আমরা ক্যাপাসিটরের কানেকশনগুলো করে ফেললাম। এখন যে কাজটি করতে হবে আমাদের ক্যাপাসিটর লাইনগুলো খুলে তারপরে হচ্ছে লাগিয়ে দেওয়ার পরে তারপরে আমরা মেইন পাওয়ার বোর্ডে আমরা কানেকশন করব। সো আমরা পাশের স্ক্রুগুলো আগে লাগিয়ে নিচ্ছি, তার পরবর্তীতে আমরা ফাইনালি এখানে পাওয়ার কেবলগুলো লাগিয়ে দিব। ভিউয়ার্স, আমাদের এখানে ফাইনাল কেবলগুলো আমরা কিন্তু লাগিয়ে দিলাম। এখন আমরা যে কাজটি করব, এখন আমাদের কাজ প্রায় কমপ্লিট। এখন আমরা স্ক্রুগুলো ভালো করে লাগিয়ে আমরা উপরে কভারটিও লাগিয়ে দিব। সো ভিউয়ার্স, আমাদের হচ্ছে এখন আমরা আমাদের কাজটি কমপ্লিট। আমরা কম্প্রেসার চেঞ্জ করার পরে এখন আমরা আমাদের যে এসির আউটডোরটি যেখানে থাকার কথা ছিল আমরা ওখানে আবার লাগিয়ে দিচ্ছি। দেখুন, আমরা কানেকশন দেওয়ার পরে আমাদের এসির কম্প্রেসার কিন্তু 100% কাজ করেছে। দেখুন, আমাদের এসির আউটডোরের যে ফ্যানটি আছে এই ফ্যানটি কিন্তু এখন চলতেছে। সো আপনারা খুব সহজেই এবং খুবই অল্প সময়ের মধ্যেই আপনাদের কম্প্রেসারটি রিপ্লেস করতে পারবেন এবং আপনাদের মাত্র 15,000 টাকায়, সব মিলিয়ে আপনার 13 থেকে 14,000 টাকায় আপনি আপনাদের পুরনো এসির কম্প্রেসারটি ঠিক করে ফেলতে পারবেন। সো আপনাদের কম্প্রেসারটি অনেক ধরনের কম্প্রেসার পাওয়া যায়। সো আপনারা কম্প্রেসার কেনার আগেই ভালোভাবে দেখে এবং বুঝে কিনে নেবেন। এখন বাংলাদেশেই অনেক ধরনের লোকাল কম্প্রেসার পাওয়া যায় যেগুলো হচ্ছে আমাদের দেশে তৈরি হয়, যেগুলো হচ্ছে একদম লো কোয়ালিটি, মানে ওই যে ভিতরে হাইড্রোলিক ভিতরের যে মেকানিজমগুলো ওগুলো হচ্ছে রিপেয়ার করা। সো আপনাদের রিপেয়ার কম্প্রেসার ইউজ করা থেকে বিরত থাকুন। সো আপনারা চাই অরিজিনাল হচ্ছে কম্প্রেসারগুলো কিনবেন। মেড ইন থাইল্যান্ড আছে, চায়না আছে, কিছু থাইল্যান্ড আছে, এগুলো থেকে কিনবেন। সো এখন আমরা আমাদের যে এসিটি আছে আউটডোর এসি, দেখুন আউটডোরের আমরা এখন ক্লিন করে নিচ্ছি। দেখুন আমাদের এখানে ভালোভাবেই আমরা প্রেসার মেশিন দিয়ে আমরা কিন্তু এখন এটাকে সার্ভিসিং করে নিচ্ছি। দেখুন, আমরা সার্ভিসিং করার পরে আমাদের এসি থেকে প্রচণ্ড পরিমাণে ময়লা বের হয়েছে। দেখুন ময়লা, ভালো করে আপনাদের যে প্রেসার মেশিন দিয়ে নেটটি ভালো করে পরিষ্কার করবেন। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সো ভিউয়ার্স, আপনারা খুবই অল্প সময়ের মধ্যেই আপনাদের কম্প্রেসার এবং সার্ভিসিং করিয়ে নিতে পারবেন এবং আপনাদের খুবই অল্প টাকার মধ্যেই আপনাদের নষ্ট হয়ে যাওয়া কম্প্রেসার আপনারা ঠিক করে নিতে পারবেন। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের উপকৃত হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে রাখুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। তো আসসালামু আলাইকুম।